রাজধানীতে মেট্রো রেলের পাহারায় হেলিকপ্টার। এর আগে মেট্রো রেলে অনেকে হয়তো দেখেছেন, কিন্তু হেলিকপ্টার পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে এটি বোধ হয় আজই প্রথম দেখা গেল। যদিও এটি স্পষ্ট করে বলা যাচ্ছে না ঠিক কী কারণে এত বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে। তবে 28 অক্টোবর বিএনপি এবং আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ রয়েছে, সেটিও এটির একটি কারণ হতে পারে। তবে যেটি হোক, ঢাকার বুকে মেট্রো রেলের নিরাপত্তায় হেলিকপ্টার, এই চিত্র এটি প্রথমবার, অন্তত আমার চোখে। এটি কাউরান বাজার এলাকায় ফার্মগেট থেকে কাউরান বাজার হয়ে সামনের পথে ছুটছে মেট্রো রেল। নিঃসন্দেহে চোখের শান্তি, একই সঙ্গে হেলিকপ্টার নিরাপত্তা দিচ্ছে মেট্রো রেলকে। অনেকেই দেখেছেন, অনেকেই ছবি তোলার চেষ্টা করেছেন। আমার ক্যামেরাতে যতটুকু দেখা গেছে ততটুকুই শেয়ার করেছি আপনাদের সঙ্গে।